আইসিএসসি বোর্ডের 2022 এর দশম শ্রেণীর ফল প্রকাশিত হয়েছে। 500 মধ্যে 498 পেয়ে রাজ্যের মধ্যে প্রথম স্থানে রয়েছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের অভয় সিংহানিয়া এবং আলিয়া রাফত। আসানসোলের সেন্ট প্যাট্রিক হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র অভয় সিংহানিয়া বাবা প্রবীণ সিংহানিয়া একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। অভয় সিংহানিয়া জানান, তার কোনো প্রাইভেট টিউটর ছিল না। সে মনে করে বই বেশি করে পড়লে তাহলেই ভালো ফল করা যাবে। আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চায় সে। कितना खुश है यार, सुन रहे कि आपका बर्थडे भी है, क्या बोलिएगा? बहुत ज़्यादा, मतलब एक्सेस, आई कांट एक्सप्रेस कितना खुशी हो रहा है मेरे को। मतलब इतना एक्सपेक्ट ना कि हम न्यूज़ में आ जाएंगे। बहुत ज़्यादा ही आती है। कितना देरी तक पढ़ते थे? मेरा कोई फिक्स नहीं था कि मैं कितना देर तक पढ़ता हूँ। मेरा एम था कि मैं ये टॉपिक आज ख़त्म करना है, और बाकी मैं असाइनमेंट्स और होमवर्क जो दिया करता ट्यूशन टीचर और स्कूल टीचर से वो ख़त्म कर जाता हूँ। बाकी मेरा रहता था कि मैं एक चीज़ को बार बार पढ़ता था ताकि एकदम माइंड में सेट हो जाए, एग्ज़ाम में भूलना नहीं पड़े या फिर एग्ज़ाम में जस्ट पहले में नहीं पढ़ना पड़े। मैं पूरा साल भर पढ़ा, मतलब मैं साल भर मैंने कंसिस्टेंसी रखा, तो वो एक रीज़न है मेरा विश्वास आने का। प्राइवेट ट्यूटर के माध्यम से हुआ कि स्कूल पर? ये मेरा कंबाइंड एफर्ट है कि स्कूल टीचर्स और प्राइवेट टीचर्स दोनों ने ही बहुत एफर्ट लगाया। और सबसे ज़्यादा मेरे पेरेंट्स का सैक्रिफाइस था, उन्होंने जो बन सका मेरे लिए किया, सब कुछ अपना छोड़ दिया, टीवी भी देखना या कुछ भी इंजॉयमेंट करना, घर मतलब सबके मैंने बहुत सैक्रिफाइस किया मेरे लिए कि मैं अच्छा रिजल्ट ला सकूं। जितना मैंने सोचा उससे कहीं ज़्यादा बेहतर रिजल्ट किया मेरे बेटे ने, तो मेरा हुआ कुछ। सर बस यही है कि मेरे को ऐसा लगता था कि मेरे बेटा अच्छा रिजल्ट करे, तो घर का माहौल को थोड़ा अच्छा बनाना चाहते थे, टीवी भी है ताकि उस माहौल में मेरा बच्चा पढ़ रहा है। फैमिली था मेरा, सिंगल फैमिली नहीं है, फैमिली में आना जाना भी लगा रहता था, लेकिन उससे हम उस कोशिश करते थे मेरे बेटे को थोड़ा दूर रख करके मेरा बेटा पढ़े, उसका रूम बंद कर देते थे रात में, जैसे लेट नाइट ट्यूशन होता था तो मेरे बेटे के साथ हम सो जाते थे। मेरा बेटा बोलता मम्मी सो जाओ, बट हम सोचते पता नहीं मेरा बेटा सो गया होगा, तो हम बाद में बार बार उठ उठ के आते उसको देखते चुपके से, ताकि वो उसके पता नहीं चले कि हम उसको देख रहे हैं। अगर पता चल गया तो वो फिर बोलता कि मम्मी हम मेरा लिए नहीं, हम ट्यूशन बंद कर देंगे, हम क्लास छोड़ देंगे, तो लेकिन हम देखते थे। पल खुशी मिली मेरे को, आज मेरा बेटा का बर्थडे भी है और प्लस आज रिजल्ट इतना अच्छा किया है, मैंने कभी बहुत आनंद पाछे बहुत ज़्यादा खुशी हो रही, जैसे लगता अपना सपना पूरा हो गया। आगे इसका इच्छा है इंजीनियरिंग करने का, अभी बैक दिए तो उसके लिए एलएन में हम लोग दिए एडमिशन करवाए। অন্যদিকে আসানসোল দক্ষিণের ইসমাইলের বাসিন্দা আলিয়া রাফাত এজে চার্চ স্কুলের ছাত্রী, বাবা মোহাম্মদ আফসার আলম প্রাথমিক স্কুলের শিক্ষক। সে খেলাধুলা এবং বই পড়তে ভালোবাসে, ভবিষ্যতে সে চিকিৎসক হতে চায়। বেটি কি নাম হুয়া আপকা? আলিয়া রাফাত। বাংলায় আলিয়া রাফাত বুঝি যে কত নম্বর পেয়েছে? কত নম্বর পেয়েছো? 498 500। আচ্ছা, এই নম্বর পাওয়ার জন্য তোমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে? পরিশ্রম করতে হয়েছে যেমন সবাইকে করতে হয়। কতটা পড়াশোনা করতে সারাদিন? সারাদিনে আমি কোনো টাইম নিয়ে স্পেসিফিক্যালি কিছু পড়তাম না, আমি টার্গেট রেখে সেই টার্গেটটা কমপ্লিট করার চেষ্টা করতাম। মানে এক একটা বই? হ্যাঁ। আচ্ছা, মানে কেমন কতক্ষণ সময় দিতে? কোনো কোনো বইয়ের কোনো স্পেশালিটি কিছু? স্পেশালি সায়েন্স আর ম্যাথসকে বেশিক্ষণ সময় দিতাম, হিস্ট্রি আর ইংলিশ আমাদের স্কুলের বেস অনেকটাই স্ট্রং, তো মানে স্কুলেই হয়ে যায়। স্কুলে আমাদের টিচাররা খুবই ভালো পড়ান, যে মানে আমাদের কনসেপ্ট অনেক ক্লিয়ার থাকে, বেস অনেক স্ট্রং থাকে। আগামী দিনে যারা তোমার মতন আইসিএসসি পরীক্ষা দেবেন, মানে আগামী বছর, তাদের জন্য তুমি বার্তা কী দিচ্ছ? বলতে চাই যে স্কুলের মন দিয়ে পড়তে, যা সিলেবাস আছে সেটা ফলো করে, যা বইয়ে দেওয়া আছে সেটাই পড়তে, প্র্যাকটিস করতে খুব ভালো করে। কতগুলো ক্লিয়ার শিক্ষক ছিল তো? মানে প্রাইভেট টিউটর? প্রাইভেট প্রাইভেট টিউটর আমার দুটো ছিল, সায়েন্স আর কম্পিউটার। তাদের কাছ থেকে কতটা সুবিধা পেয়েছো? হ্যাঁ, তাদের কাছ থেকে অনেকটাই সুবিধা পেয়েছি। আমাকে মানে কম্পিউটারে অনেক হেল্প করেছেন আমার দুজন শিক্ষকই, যার কাছে পড়েছি সায়েন্স। আমি সেখানে ফিজিক্স কেমিস্ট্রি বায়ো ম্যাথ সব কিছুই পড়তাম, মানে লকডাউনে আমাদের যখন স্কুল হয়নি তখন আমি জয়েন করেছিলাম টিউশন, তো আমি অনেকটাই সাহায্য পেয়েছি, মানে তার অবদান অনেক আমার এই রেজাল্টের পেছনে। আমাদের প্রত্যেকটা স্কুলের সবকটা টিচারই মানে অনেক হেল্প করেছেন আমাকে।
বাবা মায়ের সবসময় আমাকে সাপোর্ট করেছেন, আমি মানে জানিয়ে পড়তে চেয়েছি, সবসময় আমার পাশে থেকেছেন, আমার কোনো কিছু মানে কিছুর কমতি হতে দেননি। আগামী দিনে কোন আমার সায়েন্স আর ম্যাথস বেশি ভালো লাগত। আমি ডাক্তার হতে চাই। আমি কোচিং নিয়েছি, আমি দুর্গাপুরে পড়ছি এখন নিটের জন্য। আকাশ, আমার নাম আফসার আলম। আমি কি করেন? আমি প্রাথমিক স্কুলের শিক্ষক। রাজ্য সরকারের? রাজ্য সরকারেরই। আমি খুবই খুশি এবং আমার মেয়েকে আমি আশা করেছিলাম যে এরকম একটা দিন যদি আমার জীবনে আসতো তাহলে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞ যে আমাকে এরকম এত ভালো দিন দেখিয়েছেন। এবং আমাদের যত সহযোগী ছিলেন, মানে আমাদের এলাকার মানুষ থেকে শুরু করে স্কুলের শিক্ষক এবং আশেপাশের আমাদের যতজন আছেন এবং আমারই যতজন বন্ধুবান্ধব, সবাই কিন্তু আমার মেয়েকে খুব আশীর্বাদ করতেন। এবং স্কুলের টিচাররা তো খুব বেশি, ওনারা মেয়েকে নিয়ে খুবই বলতেন যে স্কুলের সুনাম করবে এবং এবং ঈশ্বর আজকে সেই সুনামের আমাদের একটা দিন দেখিয়েছেন, আমরা খুবই খুশি। হ্যাঁ, মেয়ের যে পড়াশোনা তার প্রতি তো আমাদের চেষ্টা থাকবেই এবং তার প্রতি যত কিছু আমরা পারি সেটা আমাদের সামর্থ্য দিক থেকে আমরা সেটা চেষ্টা করে যাব। আপনার নাম কি? আমার রিজওয়ানা খাতুন। বুঝিয়ে মেয়ের এরকম ফল কি বলবেন, কতটা খুশি? আমাদের খুব খুশি আছি আজকে, এত তো ভাবিনি যে হ্যাঁ এত মানে উঁচুতে যাবে। আমার মেয়ে খুব ভালো মানে মেহনতি করতে পারবে, যে হ্যাঁ স্কুলের নাম ওর, মিস স্কুলের খুব অনেক ভালোবাসা ওর, যে হ্যাঁ ওর দাদি সবচেয়ে ওকে মানে পেরিয়েছে ছোটোবেলা থেকে। ওর জন্য খুব কষ্ট মানে স্কুল টিফিন করার, মানে সব সময় দাদি হ্যাঁ খেয়াল রাখত। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলের রিপোর্ট, আনন্দবার্তা।